আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি বরাবর চলে আসলাম একটা বরাবর আজকে একটু ভিডিও রকম সেটা হচ্ছে আজকে তো প্রচন্ড শীত পুকুরের মানে করবেন, যেমন সিরাজি, বোম্বাই, গ্রিবাস, মোল্লা, লাগরি, মিগরি, পাকিস্তানি বিভিন্ন অল্প টাকায় ঠিক আছে। এছাড়াও বিভিন্ন রকম বিভিন্ন পয়েন্টের মান এর নাম মাত্রাও আছে। আর আমার ইউটিউব চ্যানেলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন না। কিন্তু কথা আমার ফেসবুক পেজে ফলো করে তো বেশি কথা না বাড়িয়ে দেখেন সামনে ডিস্ট্রিক্টে কেমন রেট আছে। সবাই ভালো থাকবেন আর দেখতে থাকেন। আসসালামু আলাইকুম। চলে আসবেন ভাইকে আসলেই পাবেন, শুধু বাজারে আসলেই ভাইকে আপনারা পাবেন। একই সঙ্গে বেশ কিছু হাই কোয়ালিটির কবুতরের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কি লাহোরি না সিরাজি? সিরাজি কবুতর না, এই সিরাজি কবুতর এটা হলুদ কালার, একদম ফুল ফ্রেশ মার্কিং আপনারা দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটা জোড়া। এই জোড়াটার দাম কত? 1500 টাকা মাত্র। মাশাআল্লাহ, দর্শক এই যে দেখেন কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ দুর্দান্ত, দামের কিন্তু একদম কম, মাত্র 1500 টাকার বিনিময়ে চমৎকার চমৎকার সব কালেকশন আমি দেখাচ্ছি। এখানে রেসার কবুতর আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন রেড চিকেন কবুতর। এই যে দেখেন রেড চিকেন কবুতর কি জোড়া ভাই? সিঙ্গেল সিঙ্গেল না? আচ্ছা আচ্ছা, এগুলো কত করে সিঙ্গেল সিঙ্গেল পার পিস? এই যে দেখেন ভাই এগুলো পার পিস কত করে? 500 টাকা, মাত্র 500 টাকা পিস। দর্শক দেখেন একদম মাইন্ড ব্লোয়িং চমৎকার চমৎকার সব কালেকশন। এই যে দেখেন এখানে পাইপ কালারের একটা বিউটি আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। আর এখানে মুখির কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন দুই জোড়া আছে মুখি, একটা ব্ল্যাক কালার আর একটা হচ্ছে চকলেট কালার মুখি। দেখার মতো কবুতর মাশাআল্লাহ। কালো মুখি কত করে ভাই? মাত্র 1000 টাকা জোড়া কালো মুখী রানিং জোড়া, রানিং ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। আর এই যে চকলেট কালার যেগুলো, এগুলো মাত্র 1000 টাকা। ভাই দুই জোড়া একসাথে নিলে কম নাই ভাই? কম আছে না? আচ্ছা, আপনার ঠিকানা কোথায়, বাসা কোথায়? আন্দারমানিক পূর্ব পাড়া। ফোন নাম্বারটা বলেন। 017-017-97-64-47। ভাই নামটা কি? কামরুল ভাই। কামরুল ভাই এটা মালা পরায় রাখছেন কেন? ও আচ্ছা, মালা পরায় রাখলে ঠোকরাবে না নাকি? এটাও রানিং জোড়া? বিক্রি কত করে? মাত্র 2000 টাকায়। মাশাআল্লাহ, দর্শক দেখেন কোয়ালিটি ফুল এক জোড়া বিউটি পাবেন মাত্র 2000 টাকা। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। দেখেন এই কবুতরের জোড়াটা দেখেন, এটাও কিন্তু একদম দৃষ্টিনন্দন এবং এটা হচ্ছে গ্রিজেল কবুতর। হ্যাঁ, এটা কি বাঘা গ্রিজেল? বাঘা গ্রিজেল। স্ক্রিনের টানে হচ্ছে মাদি বাংলা। এই যে দেখেন এগুলো কত করে জোড়া? 1500 টাকা চাওয়া দাম না? একদম না, আলোচনা করা যাবে। দর্শকরা আলোচনার সাথে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে আরো বেশ কিছু কবুতরের কালেকশন আছে। এগুলো হচ্ছে ভাইয়ের কাছে প্রচুর কবুতর আছে, সবসময় প্রত্যেক হাটে আপনাদের পাওয়া যাবে।